স্মার্ট টিভির সাউন্ড বাড়িয়ে ফেলুন দ্বিগুণ। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখলে আপনার স্মার্ট টিভির সাউন্ড আপনি আগের থেকে দ্বিগুণ বাড়িয়ে ফেলতে পারবেন। অনেকের স্মার্ট টিভির কিন্তু সাউন্ড কম হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু খুব সহজেই আপনার সেই স্মার্ট টিভির সাউন্ড আপনি আগের থেকে দ্বিগুণ বাড়িয়ে ফেলতে পারবেন। শুধু সাউন্ডই না, আপনার স্মার্ট টিভির যদি সাউন্ড কোয়ালিটি আপনার ভালো না লাগে তাহলে আপনি চাইলে কিন্তু আপনার স্মার্ট টিভির সাউন্ড কোয়ালিটি আপনি চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনি কি করবেন, আপনার রিমোটটি আপনি হাতে নেবেন। তো হাতে নেওয়ার পর আপনার রিমোটের মধ্যে দেখতে পারবেন মেনু একটি বাটন দেখতে পারবেন। এই মেনু বাটনের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি দ্রুত সময়ে ডায়াল করে দিবেন 1147 ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনি একটি সেটিংস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এখান থেকে আপনি 4 নাম্বার একটি আপনি অপশন দেখতে পাচ্ছেন সাউন্ড সেটিংস। তো এখান থেকে আপনি কি করবেন, এই সাউন্ড সেটিংস অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি কি করবেন, এই সাউন্ড সেটিংস অপশনটার উপরে আপনি চলে আসবেন। তো চলে আসার পর আপনার রিমোটের মাঝখানের বাটনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার রিমোটের বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সাউন্ড মোড। তো এখান থেকে যে 2 নাম্বার অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে 2 নাম্বার অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সাউন্ড মুড। তো এখান থেকে আপনি 1 নম্বর অপশন দেখতে পাচ্ছেন সাউন্ড মুড। তো প্রথমে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার টিভির সাউন্ড কোয়ালিটি আপনি পরিবর্তন করবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড কিন্তু করা। তো আপনি কি করবেন, আপনার রিমোটটি আপনি হাতে নেবেন। তো হাতে নেওয়ার পর আপনার রিমোটের আপনি ডাইন সাইডের বাটনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন মিউজিক। তো আবারও যদি আপনি ক্লিক করেন, তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন নিউজ চলে আসবে। তো আপনি কি করবেন, আপনার স্মার্ট টিভিতে যে কোনো একটি ভিডিও আপনি প্লে করবেন। তো ভিডিও প্লে করার পর আপনার যেই সাউন্ড কোয়ালিটি আপনার ভালো লাগবে, তো এখান থেকে আপনি চেঞ্জ করবেন। তো চেঞ্জ করার পর এখন কথা হলো আপনার স্মার্ট টিভির সাউন্ড আপনি কিভাবে দ্বিগুণ বাড়িয়ে ফেলবেন। তো দ্বিগুণ বাড়ানোর জন্য আপনার রিমোটটি আবারও আপনি হাতে নেওয়ার পর এখান থেকে ব্যাক বাটন অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার রিমোটের ব্যাক বাটন অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রি স্কেল। তো এখানে আপনি 5 নাম্বার একটি অপশন দেখতে পাচ্ছেন প্রি স্কেল। তো এখান থেকে যে 5 নাম্বার অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকের কিন্তু 50 করা থাকতে পারে, অনেকের 60 করা থাকতে পারে। তো এখান থেকে আপনার যদি স্মার্ট টিভির সাউন্ড কমে গিয়ে থাকে তাহলে আপনি কি করবেন, এখান থেকে আপনি 120 করে দিবেন। তো 120 করে দিলে কিন্তু আপনার স্মার্ট টিভির সাউন্ড আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার স্মার্ট টিভির সাউন্ড যদি কমে গিয়ে থাকে তাহলে আপনি আপনার স্মার্ট টিভির সাউন্ড আপনি দ্বিগুণ বাড়িয়ে ফেলতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।